হ্যালো ফ্রেন্ড, দেখো আজ আমরা গেছিলাম এয়ারক্রাফট মিউজিয়াম, যেটা নিউ টাউন বিশ্ব বাংলা গেটের পাশে। দেখো এটার যে টিকিট কাউন্টার, এটার প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। তো এখানে টিকিট কাটা হচ্ছে। টিকিট কেটে এবার আমরা ভিতরে প্রবেশ করব। এই যে টিকিট কাটা হয়ে গেছে আমাদের, এবার আমরা ভিতরে প্রবেশ করছি। তো জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা, যেখানে ঢুকলে মনটা খুবই ভালো হয়ে যাবে। এই যে দেখো, সেই যে দূর থেকে দেখা যাচ্ছে প্লেনটা। সামনে যাব, আস্তে আস্তে আমরা এবার ভিতরের দিকে ঢুকছি। তো দেখো ফ্রেন্ড, পাশেই আছে একটা ফোয়ারা, এই যে পাশেই। তো এখনও এটা লাইটিং শুরু হয়নি, যেহেতু এখনও একটু বিকাল আছে, সেই জন্য লাইটিংটা এখনও শুরু করেনি। লাইটিংটা শুরু করলে এটা দেখতে খুবই সুন্দর লাগবে। এবার আমরা আস্তে আস্তে আর একটু সামনের দিকে যাচ্ছি। দেখো, এত সামনে থেকে প্লেনটা দেখে খুবই ভালো লাগছে। জীবনে প্রথমবার এত সামনে থেকে প্লেন দেখা। এই যে প্লেনটা এত সুন্দর লেগেছে না, খুবই সুন্দর। আর জায়গাটাও সত্যি খুবই অসাধারণ একটা জায়গা। তো দেখো, আমার ছেলে একটু একটা গাছের পাশে দাঁড়িয়ে একটু ফটো তুলছে। তো এবার আমরা প্লেনের ভিতরে ঢুকে গেছি। প্লেনের ভিতরে যেহেতু ছবি তোলা বারণ, তাও আমি একটু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তো ভিতরটা খুবই সুন্দর, যেহেতু এটা যুদ্ধ বিমান, সেহেতু সব কিছু যুদ্ধেরই জিনিসপত্র আছে। তো প্লেনের ভিতর থেকে বাইরে এসে, বাইরে বাচ্চাদের বিভিন্ন চড়ার জিনিস আছে। তো এটা একটাই, আমার ছেলে প্রথমে উঠতে পেরেছিল না, তারপর প্রথমবার উঠে ভালো লেগেছে বলে আবার ওঠার জন্য করছিল, ওখান থেকে নামতে চাইছিল না। তো আরও অনেক কিছু আছে, আমি সব কিছু ভিডিও করতে পারিনি। তো দেখো, সামনে তাকা, এদিকে তাকাটা ছবি তুলি, একটা দেখেই মনে হচ্ছে। তো এই দেখো, একটা আছে কামান গাড়ি, এরকম অনেক গাড়ি আছে এখানটাতে। ও একটাতে উঠেও মজা পেয়েছে, একটা দেখেই মনে হচ্ছে। তো আরও অনেক কিছু আছে, আমি সব কিছুর ভিডিও তুলতে পারিনি। তো দেখো, ফোয়ারাটা এই আস্তে আস্তে লাইটিং করছে, সন্ধ্যা হয়ে এসছে বলে লাইটগুলো দিয়েছে। এটা খুবই সুন্দর লাগছিলো সামনে থেকে দেখে। তো আমরা একটু সবাই মিলে একসাথে একটু ফটো তোলা হলো সবাই একসাথে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। এবার আমরা বাড়ি ফিরছি। দেখো, এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে সাপোর্ট করো।